बिस्मिल्लाहिर रहमान रहीम आमी हाशिम अली प्रवासक समाज कर्म विभाग बड़खाता डिग्री कलेज हाथीबान्धा लालमनिरहाट प्रिय शिक्षार्थीबृंद ऑनलाइन क्लासे तुम्हारे स्वागतम। आज के तुम्हारे आलोचना करब धर्मेर संज्ञा दाओ सामाजिक समस्या प्रतिरोधे धर्मेर भूमिका आलोचना करो। प्रथमे धर्मेर संज्ञा दाओ। धर्म एक मौल और सार्वजनीन प्रतिष्ठान। धर्म शब्दी धि धातु एससे जार अर्थ धारण करा। इ.बी. टेलर जो धर्म हलो अति प्राकृत शक्ति विश्वास। सुतरां धर्म हे आत्मा बा प्रातत्ताय विश्वास नाम ही हलो धर्म। मैकेंजी बोलें धर्म हे एक सर्वोच्च और सर्वाधिक मूल्यवान सत्तार प्रति अब्याहत उक्तिमय अनुराग। सर्वोपरि धर्म हे मानुष जा धारण करे ताई हलो धर्म। प्रिय शिक्षार्थी एखन आसि जे सामाजिक समस्या प्रतिरोधे धर्मेर भूमिका आलोचना करो। प्रथमे नियंत्रणमूलक भूमिका। मानुष यहलौकिक बा पारलौकिक जीवने धर्मेर प्रति आस्था एवं विश्वास रेखे मूलत पार्थिव जीवने जीवन अतिबाहित करार जन्य चेष्टा करे बा अनुप्राणित है। जार कारणे बोलछे जे नियंत्रणमूलक भूमिका धर्मेर अनुजायी धर्मेर व्याख्या बा धर्मेर अनुशासन मेनेई मानुष निजेके नियंत्रण बा नियंत्रणमूलक बा निजेके कंट्रोल रेखेई जीवन अतिबाहित करते चेष्टा करे। जार कारणेई धर्मेर भये बा ईश्वर बा गडेर भये बा आल्लार भये मानुष निजेके नियंत्रण रेखे बा कोनो खराब काज थेके बिरत थाकार चेष्टा करे। ये कारण बोलछे नियंत्रणमूलक भूमिका धर्मेर माध्यमेई मानुष परिचालित बा नियंत्रण थाकार चेष्टा करे थाके। जार कारणे बोलछे नियंत्रणमूलक भूमिका सामाजिक समस्या प्रतिरोधे धर्मेर भूमिका अनबद्य। द्वितीय नम्बर पॉइंट हलो दारिद्र्य समस्या प्रतिरोधे। सामाजिक समस्या प्रतिरोधे जेमन धर्मेर भूमिका अवश्य प्रयोजनीय तद्रूप दारिद्र्य समस्या प्रतिरोधेओ धर्मेर भूमिका प्रयोजनीय। धर्मेर अनुशासन बा धर्मेर व्याख्या अनुजायी जे कोनो दारिद्र्य समस्या समाधान करा सम्भव। जार कारणे दारिद्र्य समस्या प्रतिरोधे धर्मेर भूमिका अवश्य प्रयोजनीय। नेक्स्ट पॉइंट हलो शिशु श्रम और शिशु निर्यातन प्रतिरोधे। आमादेर समाजे दिन दिन शिशु श्रम एवं शिशु निर्यातन बेड़े चले। अपराध प्रवणता थेके धर्मेर भूमिका अवश्य प्रयोजनीय। धर्मेर व्याख्या एवं धर्मेर अनुशासन मेने चललेई मानुष शिशु निर्यातन बा शिशु धर्षण थेके रक्षा पाबे बा रेहाई पाबे। जार कारणे बोलछे जे सामाजिक समस्या प्रतिरोधे धर्मेर भूमिका अवश्य प्रयोजनीय। नेक्स्ट पॉइंट हलो अपराध और किशोर अपराध प्रतिरोधे धर्मेर भूमिका। तो आमादेर समाजे शिल्प विप्लव बा शिल्पायन एवं नगरायन सृष्टिर फले अपराध एवं किशोर अपराध प्रवणता दिन दिन बेड़े जाच्छे। अपराध एवं किशोर अपराध प्रवणता रोधे धर्मेर भूमिका अवश्य प्रयोजनीय। धर्मेर अनुशासन बा धर्मीय व्याख्या अनुजायी बा विभिन्न कुरान हादिस बा विभिन्न पैगोडा बा धर्मीय या अनुजायी जदि मानुष जीवन अतिबाहित करे ताहले एई समस्त अपराध एवं किशोर अपराध प्रवणता रोध करा सम्भव हबे। नेक्स्ट पॉइंट हलो मादकाशक्तिर विस्तार रोधे। आमादेर बांग्लादेशेर प्रेक्षापटे बांग्लादेशेर बर्तमान मादकाशक्तिर विस्तार बेड़े जाच्छे। आमादेर कोमलमती छेलेमेयेरा दिन दिन एई मादकाशक्ति हये
মাদক দ্রব্যের প্রতি আসক্ত হয়ে পড়ছে। এই মাদকাসক্তির বিস্তার রোধে ধর্মের ভূমিকা প্রয়োজনীয়। নেক্সট পয়েন্ট হলো নারী নির্যাতন প্রতিরোধে। আমাদের বাংলাদেশে বিভিন্ন কারণে নারী নির্যাতন হচ্ছে, যেমন যৌতুক, যৌতুকের কারণেও নারীরা নির্যাতিত হচ্ছে। সেই নারী নির্যাতন রোধে ধর্মীয় ব্যাখ্যা অনুযায়ী যদি নারী নির্যাতন বা নারীদেরকে অবহেলিত বা নারীদেরকে প্রকৃত পক্ষে যদি সম্মান দেওয়া হয় বা নারীরা যেমন পুরুষের পাশেই বা সমান অধিকার যদি থাকে, তাহলেই নারীরা সমান মর্যাদা পাবে এবং নারী নির্যাতন রোধে ধর্মের ব্যাখ্যা অনুযায়ী ধর্মীয়ভাবে এটা প্রতিহত করা সম্ভব। নেক্সট পয়েন্ট হলো অর্থনৈতিক যৌনাচার প্রতিরোধে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থনৈতিক যৌনাচার বা নির্যাতন, নারী নির্যাতন থেকে শুরু করে নারীদের অবৈধভাবে বা অনৈতিকভাবে যৌনাচার প্রতিরোধেও ধর্মের ভূমিকা অগ্রগণ্য। নেক্সট পয়েন্ট হলো পুনঃনিশ্চয়তা প্রদান। পুনঃনিশ্চয়তা প্রদান করতেও ধর্মের ভূমিকা প্রয়োজনীয়। ধর্মীয় অনুশাসন, ধর্মীয় নীতি নৈতিকতা নিজেদের মধ্যে লালন এবং ধারণ করেই মানুষ আবার পুনঃনিশ্চয়তা প্রদান করতে সক্ষম হবে। নেক্সট পয়েন্ট হলো সামাজিক ও মানবিক মূল্যবোধের বিকাশ। সামাজিক এবং মানবিক মূল্যবোধের বিকাশ রোধেও ধর্মের ভূমিকা রয়েছে। ধর্মীয়ভাবে যদি মানুষ সামাজিক এবং মানবিক মূল্যবোধের মাধ্যমে প্রকৃত মানুষকে প্রকৃত মূল্যায়ন বা প্রকৃতভাবে সম্মান প্রদর্শন করাটাই হলো মানবিক মূল্যবোধের বিকাশ। এটিও মূলত ধর্মীয়ভাবে বা ধার্মিকতার মাধ্যমেই এটি করা বা রক্ষা করা সম্ভব হবে। নেক্সট পয়েন্ট হলো সামাজিক ঐক্য শৃঙ্খলা। আমাদের সমাজ দিন দিন বিশৃঙ্খলা বা বিভিন্ন বিরাজমান অস্থিরতায় অবস্থান করছে। সেই সামাজিক ঐক্য ও শৃঙ্খলা আর রক্ষা করতে ধর্মীয় বা ধর্মের অনুশাসন অনুযায়ী এটাকে সামাজিক ঐক্য ও শৃঙ্খলা রোধে ধর্মীয়ভাবে মানুষকে সংযম এবং আত্মসংযমী হতে সহায়তা করবে। নেক্সট পয়েন্ট হলো ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি। ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি রক্ষার্থেও ধর্মের বা ধর্মের অনুশাসন, ধর্মীয় ব্যাখ্যা এবং ধর্মীয় বিধিনিষেধ মানুষ যদি ঠিকভাবে অনুশাসন অনুকরণ করে তাহলেই ভ্রাতৃত্ব ও সম্প্রীতি রক্ষা হবে। নেক্সট পয়েন্ট হলো সামাজিক নিয়ন্ত্রণ। সামাজিক নিয়ন্ত্রণের ক্ষেত্রেও ধর্মের প্রয়োজনীয়তা রয়েছে। নেক্সট পয়েন্ট হলো আত্মমানবতার সেবা। মানুষ সামাজিকভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্ত, বিভিন্নভাবে দিনাতিপাত করতেছে, সেই আত্মমানবতার সেবায় যদি মানুষ ধর্মের অনুশাসন মেনে চলে, তাহলে আত্মমানবতার সেবায় বা কল্যাণের ক্ষেত্রে মানুষ সহায়তা পাবে। নেক্সট পয়েন্ট হলো ধর্মীয় প্রতিষ্ঠান। আমাদের সমাজে যেমন মসজিদ, মাদ্রাসা, প্যাগোডা, তার দেবোত্তর, এরকম বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। সেই প্রতিষ্ঠানগুলোর যে অনুশাসন, যে নিয়মনীতি, সেই নিয়মনীতি অনুযায়ী যদি মানুষ ধর্মীয় প্রতিষ্ঠানের ব্যাখ্যা বা সেই প্রতিষ্ঠানের অনুশাসন, সেই প্রতিষ্ঠানের যদি শরণাপন্ন হয়, তাহলে অবশ্যই সামাজিকভাবে মানুষ অনেকটা ক্ষতিগ্রস্ত থেকে বা ইয়ার থেকে রক্ষা পাবে। এটিও বলছে যে ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমেও সামাজিকভাবে সমস্যা প্রতিরোধ করা সম্ভব হবে। নেক্সট পয়েন্ট হলো ইহলৌকিক ও পারলৌকিক শাস্তি। একজন মানুষ যদি পাপ কাজ করে, তাহলে সে ইহলৌকিক এবং পরকালেও সে শাস্তি পাবে। এই ব্যাখ্যা, এই ধর্মের এই ব্যাখ্যাটি থেকেও মানুষ শিক্ষা নিয়ে সামাজিক সমস্যা প্রতিরোধ থেকে বা সামাজিক সমস্যা থেকে রেহাই পাবে। এটিও একটি অন্যতম সামাজিক সমস্যা প্রতিরোধের ক্ষেত্র আর। নেক্সট পয়েন্ট হলো জনকল্যাণ। আমাদের প্রতিটা ক্ষেত্রেই আমরা যে কাজ করি না কেন,
से কাজের ভিতরে যেমন কল্যাণকর দিক যেন থাকে ক্ষতিকারক যে ওয়ে আছে বা যে কাজগুলো আমরা দেখতে পাই সেই কাজগুলো থেকে বা জনকল্যাণের মূলক অনেক কাজ আমরা থেকেও আমরা অনেক শিক্ষা নিয়ে বা ধর্মের ব্যাখ্যা অনুযায়ী আমরা যদি মানুষের সেবা নিযুক্ত থাকি তাহলে আমরা এই সমস্যা থেকে রেহাই পাব নেক্সট পয়েন্ট হলো অপরাধ বোধ থেকে মুক্তি তা আমরা যদি ধর্মের অনুশাসন ঠিকভাবে মেনে চলি তাহলে আমরা অপরাধ বোধ বা অপরাধ থেকে দূরে থাকতে পারব এটিও ধর্মের একটি অন্যতম ভূমিকা তো প্রিয় শিক্ষার্থী তোমাদের আজকে এ পর্যন্তই সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি ধন্যবাদ সবাইকে